হ্যালো বিউটিফুল পিপল, তোমরা দেখতে পাচ্ছ আজকে একটি ব্র্যান্ড নিউ টয়েস নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এটি হচ্ছে একটি ডাইনোসর কার্স। ওয়াও, অসাধারণ দেখতে। এই কার্সটি কত বড় তোমরা দেখতে পাচ্ছ। এর উপরে আবার অনেক খেলনা রাখা আছে। এই যে ওয়াও, খুবই সুন্দর দেখতে এই টয়েসটি তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে। ওয়াও, অসাধারণ করা হয়েছে এটি। ভেরি নাইস। একটি ডাইনোসর তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে। ডাইনোসর কার। ওয়াও বন্ধুরা, খুবই সুন্দর দুর্দান্ত করা হয়েছে এটি। বডি হচ্ছে নীল কালার, এখানে আবার সবুজ গোলাপি ডাইনোসরের গায়ে যেরকম ডাক্কাটা থাকে, এবং এখানে চারটি হুইলস তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, হুইলসগুলো বিস্তারণ করা হয়েছে। এখানে ডাইনোসরের চোখ আছে দুটি, আবার ছোট দুটি কানও আছে। ওয়াও, সবচেয়ে সুন্দর হচ্ছে এই টয়েসটি। এটা আবার খোলাও যায় একটি একটি করে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এটা আবার লাগানোও যায়। ওয়াও ফ্রেন্ডস, দেখো অসাধারণ এই ভেহিকলসটি তোমাদেরকে আমি দেখালাম। একবার ব্র্যান্ড নিউ ভেহিকলস চলে আসলো, যার ফলে তোমাদেরকে ভিডিও করে আমি দেখালাম। খুবই সুন্দর এই টয়েসটি। ওয়াও, ভেরি নাইস, সুপার একটি ভেহিকলস, অনেক সুন্দর এবং বড় একটি ভেহিকলস। এটি আমরা দেখে ফেললাম, তো এটি আমরা এখানে রাখবো। রেখে আমরা আরও যেগুলো আছে সেগুলো দেখাবো। এই পাশে আছে একটি রেল ট্রেন। ওয়াও, ভেরি নাইস। এটিও বেশ চমৎকার, লাল কালারের ভিতরে তৈরি করা হয়েছে, দুর্দান্ত করা হয়েছে। এইখানে আছে একটি গ্রিন লাইন বাস। ওয়াও, এটিও বেশ চমৎকার করা হয়েছে। এইখানে আমাদের কাছে আছে মনস্টার ট্রাক, প্যান্টিনের মতো জনপ্রিয় স্টিকার করা আছে। খুবই সুন্দর বড় একটি ট্রাক। এবং এখানে আছে তোমাদের সকলের প্রিয় একটি হেলিকপ্টার। ওয়াও, বেশ চমৎকার এই হেলিকপ্টারটি, দুর্দান্ত করা হয়েছে। এটিও বেশ দেখতে হয়েছে এটি। ওয়াও, সুপার। এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটি সুন্দর করা হয়েছে এই কার্সটি। এটি হচ্ছে একটি লাইটিং পুলিশ কার। ওয়াও, বেশ চমৎকার, দুর্দান্ত করা হয়েছে। ওয়াও, ভেরি নাইস কার্স। ওদেরকে আমি এটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, খুবই সুন্দর। তোমরা রেখে দেব। এইখানটায় আমাদের কাছে আরেকটি একটু বিগ সাইজের কার্স আছে, প্রাইভেট কারের মতো। ওয়াও, এগুলোকে মাইক্রো কারও বলা হয়ে থাকে। বেশ চমৎকার এটিও। ওয়াও, অসাধারণ। তোমরা দেখে ফেললাম বন্ধুরা। এইখানটায় আমাদের কাছে আর একটি বাস আছে। এটি হচ্ছে একটি মিনি ডাবল ডেকারের বাস। ওয়াও, অসাধারণ করা হয়েছে এটি, বেশ চমৎকার। এইখানটায় কিন্তু আমাদের কাছে একটি জনপ্রিয় বাস চলে আসলো আমাদের হাতে। সুপার, এটি আমরা দেখে ফেললাম, সাধারণ। বন্ধুরা, লাস্টে তোমাদেরকে এটি আরেকবার দেখাই। এটি কিন্তু বেশ চমৎকার একটি জনপ্রিয় ডাইনোসর। ওয়াও, ভেহিকলসটি কিন্তু বেশ দারুণ করা হয়েছে, তোমরা দেখে নাও। ভেরি নাইস, সুপার। হ্যালো, এই হচ্ছে ডাইনোসরটি, বেশ চমৎকার এই ভেহিকলসটি। তোমাদেরকে আমি দেখাচ্ছি বারবার। ওয়াও ফ্রেন্ডস, আজকের ভিডিওটি পর্যন্তই। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।